बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, अस्सलामुअलैकुम रहमतुल्ला। एमएनजी कुकिंग स्टूडियोर आजकल पर्व अपने के स्वागत जानाच्छी। आशा करछी महान अल्लाह तालार आशीष कृपाय यह पवित्र माहे रमजाने सबाई अनेक अनेक भलो आछेन। आज तैरी करे देखाबो खुबी हेल्दी एवं खुबी प्रयोजनीय एक डेजार्ट रेसिपी बा हालुआ रेसिपी, जेटा आपनारा खेये खुबी तृप्ति पाबेन एवं बाच्चा होते जेको बयसी मानुषर जो खुबी हेल्दी एक रेसिपी। पुरो भिडियो देखार अनुरोध जाना चीजें हमार प्रिय व्यूवर्स के अनेक अनेक अभिनंदन एवं भलोबासा जाना। जरा नतून व्यूवर्स अनुरोध जाना जो भलो लेगे थे प्लिज चैनल के सबसक्राइब कर पशे थकबें और अपने मूल्यवान मतमत अवश्य कमेंट्स बक्से लिखे जानबें। प्रथम एक मिक्सिंग बोले तीन टेबिल चामच कॉर्नफ्लावर पानी दिए भालो करे मिशिए नेब। लक्ष्य रखते हबे अवश्य नर्मल पानी, नर्मल टेम्परेचर पानी अथवा दूध दिए ये कॉर्नफ्लावरटाके मिशिए नेब। आमी एखाने तीन टेबिल चामच यूज करेछि। आपनारा आजकेर ये डेजार्टटार परिमाण अनुयायी चार टेबिल चामच पर्यन्त यूज करते पारेन। आजकल डेजार्ट सम्पर्के एकटू बोले नेछि। तैरि करार आगे आमरा बांगालीरा प्रतिदिन एमन एकटा खाबार खाई जेटा खेये आमरा बेंचे थाकि। इतिमध्ये स्टील पिक्चारटा देखे निश्चयई बुझे गेछेन। हाँ दर्शक, आमरा सबाई भात खाई। एई भात थेके प्रयोजनीय एकटा खुबी गुरुत्वपूर्ण उपादान आमरा फेले दिई, सेटा होच्छे भातेर मार। आमरा भातटा रान्ना करार पर भातेर मारटा किन्तु फेले दिई। आज के भातेर मार दिए तैरी करब खुबी मजादार एक डेजार्ट रेसिपी। भातटा जखन रान्ना करब चेष्टा करब खूब भालो करे भातेर चाउलटाके धुए दें हल्का एकटु लवण और रान्नार तेल अथवा घी दिए भातटा रान्ना करार जन्य। और आमरा प्रतिदिन जे परिमाण पानी दिए भातटा रान्ना करी जेदिन आमरा ए डेजार्टटा तैरी करब सेदिन पानीर परिमाणटा एकटु कमिये दिते हबे। लक्ष्य रखते हबे जान अतिरिक्त भातेर मारटा जान फेले ना देवा हय, आमरा जान से भातेर मारटाके काजे लागाते पारी। आमि ए बाटिर परिमाणे प्राय पाँच बाटी ए भातेर मारटा निये निलाम। देन आमि एटा चूलाय एकटा हाड़िते बसिये दिलाम। चूलाटा एखोनो धरिये देवा हयनि। एरपर जे आमि दिये दिच्छि कॉर्नफ्लावरेर मिश्रणटा, बिकज कॉर्नफ्लावरेर मिश्रणटा दिये आमि भातेर मारेर साथे खूब भालो करे मिशिये नेब। दें आमि चूलार आँचटा धरिये देव। एते करे एई कॉर्नफ्लावर मिश्रणटा खूब भालोभावे एई राइस सूपटा अथवा भातेर मारटार साथे भालो करे मिशे जाबे। एखन आमि बोले निच्छि भातेर मारेर एकटु उपकारिता। आमरा अनेकेई जानि ना जे भातेर मारटा आमादेर शरीरेर जन्य बेश भालो एकटा भिटामिन सी सापोर्ट देय। सेटा होच्छे भिटामिन बी कमप्लेक्सेर दुटो गुरुत्वपूर्ण एलिमेंट थाके, गुरुत्वपूर्ण भिटामिन थाके, एकटा होच्छे रिबोफ्लाविन और एकटा होच्छे थायामिन। एछाड़ाओ गुरुत्वपूर्ण भिटामिन ईओ किन्तु थाके एई भातेर मारेर मध्ये। कार्बोहाइड्रेट, क्यालोरि, प्रोटीन, नानाविध भिटामिनेर उपस्थिति एई भातेर मारटा किन्तु आमरा प्रतिदिन फेले दिच्छि। एई पर्याये आमि दिये दिच्छि हाफ कप चीनी। आपनारा आपनादेर टेस्ट अनुयायी दिते पारेन, तबे खूब बेशी एकटा चीनी खावा किन्तु आमादेर बडिर जन्य भालो नय। जाइ होक आमि एखाने चीनीटा दिए आबारो नेड়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর ফ্লেভারের জন্য আমি তিনটা এলাচ একটু মাথাটাকে ছেড়ে দিয়েছি, যাতে করে এটা ফ্লেভারটা এই ভাতের মানের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আমাদের অনেকেরই বাচ্চা ভাত খেতে পছন্দ করে না, তাদের জন্য আমি বলবো ভাত নিয়ে অনেক বেশি ফোর্স না করে এই ভাতের মানটাকে বিভিন্ন রেসিপিতে রূপান্তরিত করে বাচ্চাদের রুচি অনুযায়ী খাওয়ানোর জন্য। হতে পারে সেটা ডেজার্ট, হতে পারে সেটা সুপ, যেভাবে সম্ভব অবশ্যই চেষ্টা করবেন এই গুরুত্বপূর্ণ ভাতের মানটা খাওয়ানোর জন্য। এই পর্যায়ে আমি প্রায় দেড় কাপের মতো ফ্রেশ কোরানো নারিকেলটা দিয়ে দিচ্ছি। কোরানো নারিকেলটা বা নারিকেলটা দিলে, ফ্রেশ নারিকেলটা দিলে খুবই টেস্ট লাগবে এই ডেজার্টটা খেতে। অবশ্যই চেষ্টা করবেন এই নারিকেলটা দেওয়ার জন্য।
এছাড়াও নারিকেলের মধ্যে যে গুরুত্বপূর্ণ ভিটামিনসগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের বডির জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, খুব অল্প সময় এই মজাদার ডেজার্টে তৈরি করা যায়, এর মাঝে কিন্তু এই হালুয়াটা আমার তৈরি হয়ে গেল। এখন আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাও আমাদের বডির জন্য খুবই উপকারী, যারা খেতে পছন্দ করেন, এটার স্মেলটা পছন্দ করেন, তারা কিন্তু দিয়ে দিতে পারেন। আমাদের মধ্যে অনেকের ধারণা ভাতের মানটা ধনী ব্যক্তিদের জন্য নয়, গরিব মানুষদের জন্য। আমি বলবো যারা ভাতের মানটা খেয়ে থাকেন, সে হোক ধনী অথবা গরিব, তারা কিন্তু খুব ভালো একটা কাজ করেন। বিকজ আমরা প্রতিদিন ভাত রান্না করার সময় এই মানটা যে ফেলে দিই, এতে করে আমাদের ভাতের যে পরিমাণটা সেটাও কিন্তু কমে আসে। চাউলের একটু বেশি পরিমাণ চাউলটাও কিন্তু অপচয় হয়, ভাতটা অপচয় হয়। সেই ক্ষেত্রে ভাতের মানটা নিয়ে যদি ভাত রান্না করা হয়, দ্যাট মিন্স বসা ভাত, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। বাংলাদেশের অনেক অঞ্চলেই কিন্তু ভাতের মানটা রেখে বসা ভাতটা রান্না করা হয়, এটা কিন্তু তারা অনেক ভালো একটা কাজ করেন। তাই আমি রিকোয়েস্ট করছি, প্লিজ যারা বুঝতে পেরেছেন আমার এই রেসিপি রান্নার মাধ্যমে, অবশ্যই চেষ্টা করবেন ভাতের মানটা না ফেলে এভাবে তৈরি করে খাওয়ার জন্য। এরই মাঝে কিন্তু এই মজাদার ডেজার্টটা তৈরি হয়ে গেল, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আর এই সিচুয়েশানটা ছিল পরদিন সকালবেলা। ভাতের মানের খুবই প্রয়োজনীয় মজাদার এই হালুয়াটা আপনারা চাইলে রুটি, পরোটা অথবা এমনিতেও খেয়ে দেখতে পারেন। খুবই টেস্টফুল এবং খুবই হেলদি একটা খাবার তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অনুরোধ জানাচ্ছি আপনাদের মূল্যবান মতামতের, প্লিজ কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং অন্যদের মাঝে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আজকের এই রেসিপিটা আমি ডেডিকেট করছি যারা ভাতের মানটা খেয়ে থাকেন। প্লিজ আবারও আপনাদেরকে বলছি, ভাতের মানটা দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করে খাবেন এবং এমনিতেও খেতে পারেন, বাচ্চাদের জন্য বেশ উপকারী একটা খাবার। দেখতেই পাচ্ছেন খুবই মজাদার এবং খুব সুন্দর একটা থিকনেস নিয়ে কিন্তু এই হালুয়াটা জমে গেছে। এটা চাইলে বাটি থেকে সম্পূর্ণ আলাদা করেও কিন্তু রাখা যেত। যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমি চেষ্টা করব ভাতের মান দিয়ে আরও মজাদার মজাদার কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরেই থাকুন। সবাইকে আবারও পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা সবাইকে রমজানের উসিলায় ক্ষমা করে দেন এবং সুস্থতা দান করুক। আল্লাহ হাফেজ।